কোনটা প্রেম আর কোনটা অপ্রেম আলাদা করবেন কিভাবে যদি জুটি হয়? লতা সলিল জানাচ্ছেন মুন্নি সাহা। কিছু তো নাই বিদায় নেবার আগে তোমারি নয়নে পাওয়া তোমারি সুরে গাওয়া এই গান খানি রেখে যা আর কিছু তো না। সুরকার ও গায়কের ঐশ্বরিক যুগলবন্দি দেখেছে বাংলা গান, নাম করা যায় অনেক যুগলের। তবে আজ বসন্ত দিনে জন্ম জন্মান্তরের ভালোবাসার ঋণী ঝিনির কথা যদি বলি, তাহলে শ্রেষ্ঠত্বে লতা মঙ্গেশকর এবং সলিল চৌধুরী। মঙ্গেশকরের মাতৃভাষা বাংলা নয়, তা কার না জানা। বাংলা গান করতেন তিনি ইংরেজি রোমান হরফে বাংলা শব্দ বাক্য লিখে লিখে। আজকাল মোবাইলের যুগে আমরা তো জানি, অমন করে বাংলায় যদি বসন্ত লিখি তাহলে অনেকেই পড়ি বাসন্ত বা বাসান্তা। তবে যে লতাজির উচ্চারণে শানিত ঔজ্জ্বল্য সলিল চৌধুরীর সুরে মোট 42টি গান গেয়েছেন, হেমন্তের সুরে 29টি বাংলা গান আছে তার, আছে সতীনাথ, ভূপেন হাজারিকা, বিনোদ চট্টোপাধ্যায় সহ আরো আরো কম্পোজার সুরকারদের কাজ। কিন্তু লতা সলিলের কেমিস্ট্রি নিয়ে সে সময় সঙ্গীত পাড়ায় ডিবেটের একটাই সমাধান, এ তো স্বর সুরের ঝর্ণাধারা। গত 6 ফেব্রুয়ারি সুরের সরস্বতী হাজার হাজার প্রেম জাগা নিয়ে গান রেখে চলে গেলেন। আজকের বসন্ত দিনে তার কোকিলা সুরে ভালোবাসার গঙ্গা যমুনা বইবে তো কোথাও না কোথাও, সেখানে না হয় বাকি কথাটুকু হোক সুরের সলিলে। এটি নিউজ ঢাকা।